हेलो व्यूअर्स मैथ शैडोस चैनले सबाई के स्वागत। वीडियो पे जाबे वीडियोगुली पावार जोन्नो एखोनी चैनल सबस्क्राइब कर रखो और पाशे थाका बेल आइकनटी अन करो जाते नतून वीडियो अपलोड करार संगे संगे तुम्हारा नोटिफिकेशन पे जाओ। एखोन ए वीडियोते क्लास फाइवर गणितर मडल एक्टिविटी टास्क वन समाधान करब। तो कोश्चनगुलो तुम्हारा देखते पाच एखे देवा आछे, कोश्चनगुलो खाताओ लिखे नियेछि, तो सेगुलो समाधान कर दिच्छी। भिडियो भलो लगले अवश्य सबाई लाइक शेयर करबे, कमेंट करो जानाबे केमन लेगेछे और अवश्य चैनल सबस्क्राइब करबे। ताहले चलो शुरू करा जाक। ताहले देखो प्रश्नगुलो कि बोलेछे, नीचे प्रश्नगुलोर उत्तर दाओ। एक नम्बर कि आछे, 0.8.3.2.1 अंकगुली दिए गठित पाँच अंकर बृहत्तम संख्याटी हलो, तो पाँच अंकर बड़ संख्याटी कि हबे चलो करा जाक। ताहले देखो एटा होच्छे बृहत्तम पाँच अंकर संख्याटा कि हबे, तोमरा जानो जे सबचेये प्रथमे बड़ जेटा सेटा प्रथमे लिखते हबे, तार माने आठ हबे प्रथमे, प्रथमे हबे आठ, तारपरे होच्छे तीन, तारपरे दुई, तारपरे एक, तारपरे शून्य, एटाई हबे पाँच अंकर सबचेये बृहत्तम संख्या। परेर प्रश्नटा देखो, तीन दुई एक चार शून्य संख्याटीते दुईयेर स्थानीय मान हलो, देखो दुईयेर परे ए तीनटे घर शून्य हबे, एटाई हबे दुईयेर स्थानीय मान, तार माने दुई शून्य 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 2000। परेर प्रश्नटा देखो, दुटी परस्पर मौलिक संख्यार एकटी सात एवं अपरटी कि। देखो एखाने जे कोनोटा होते पारे, परस्पर मौलिक संख्या काके बोले, जे दुटो संख्यार मध्ये कमन थाकबे एक, तार माने ओई दुटो संख्याके आर कोनो किछु दिए भांगानो जाबे ना। तो जेमन पाँच आर सात होते पारे, तीन आर सात होते पारे, छय आर सात होते पारे, छय आर सातेर मध्ये किन्तु गसागु एक, माने दुटोर मध्ये कमन होच्छे एक। तारपरे सात आर आठ होते पारे, सात नय होते पारे, सात दस, सात आर दस होते पारे, सात आर एगारो होते पारे, सात आर बारो होते पारे, सात आर तेरो होते पारे, सात आर चौदो किन्तु हबे ना, कारण सात एवं चौदोर मध्ये कमन किन्तु एक छाड़ाओ सातो कमन, सेजन्य चौदो हबे ना। ताहले जे कोनोटा होते पारे तोमरा जे कोनोटा लिखते पारो, सात आर छय लिखते पारो, सात आर नय लिखते पारो, जेटा खुशी लिखे दाओ, आमरा नय लिखे दिलाम। পরের প্রশ্নটা দেখো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, তাহলে আগের প্রশ্নটাতেই আমরা জানতে পারলাম যে দুটো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় কি হয়, এক হয়। তারপরে এটা গুণ আছে, তো গুণটা আমরা এরকম উপরে নিচে বসিয়ে করব, চার অক্ষে চার, চার দুগুণ আট, চার পাঁচে কুড়ি, এই জিনিসটাই হবে চার দিয়ে গুণ করলে, চার আট শূন্য দুই, एक दिए कर लेटाई है। तेल नीचे चार आठ आठ चारे बारो, दुई हाथ लो एक, आठ आ रखे नये दस, शून्य हाथे एक, दुई आ रखे तीन, चार पाँच, पाँच आ दुए सत, तेल यटाई है उत्तर, सत पाँच शून्य दुई चार, सत पाँच शून्य दुई चार। पर अंकटा देखो कि आ, देवव्रत बाबू तार छय मासेर आय दिए सत मासेर खरच चालान, তার মাসিক খরচ এত টাকা হলে তার এক মাসের আয় কত। তো এই অঙ্কটা দুভাবে করা যায়, এক যে সমস্যাটা সাজিয়ে নিয়ে একবারে করা যায়, অথবা লিখে লিখেও করা যায়। তো আমি দুভাবেই করে দিচ্ছি, তোমাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করে দেবে। তাহলে এরকম লিখবে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, সমস্যাটা কিরকম হবে দেখো, বলেছে যে ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মানে যেটা সাত মাসের খরচ সেটাই ছয় মাসের আয়, তাহলে এক মাসের আয় কত হবে। তাহলে এখানে এক মাসের খরচটা দেওয়া আছে 12,270, তাহলে আমাকে প্রথমে সাত মাসের খরচ কত সেটা বের করে নিতে হবে, তার মানে এটাকে সাত দিয়ে গুণ করলেই সাত মাসের খরচ বেরিয়ে গেল, এক দুই দুই সাত শূন্য গুণন সাত, আর সাত মাসের খরচটাই হলো ছয় মাসের আয়, তাহলে এটাই ছয় মাসের আয়, তার মানে একে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে এক মাসের আয় বেরিয়ে যাবে, তার মানে এটা হবে গুণ ভাগ হবে ছয়, তাহলে এটাই কিন্তু হবে সমস্যাটা। তো আমরা প্রথমে গুণটা করে নিই, এখানে পাশে করে নিই, 12,270 গুণন সাত, সাত সাথে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণ চোদ্দো, আর চারে আঠারোর আট, হাতে হলো এক, সাত দুগুণ চোদ্দো, আর একে পনেরোর পাঁচ, হাতে হলো এক, সাত একে সাত, আর একে আট, তাহলে এটা কি হবে আট পাঁচ আট নয় শূন্য ভাগ ছয়,
এটাকে এবার ছয় দিয়ে ভাগ করতে হবে। ছয় অক্ষে ছয়, হাতে দুই, পাঁচ কেটে আনলাম, চার ছয় চব্বিশ, হাতে এক, আট কেটে আনলাম, তিন ছয় আঠারো, নয় কেটে নিয়ে এলাম, ছয় অক্ষে ছয়, তিন শূন্য কেটে আনলাম, পাঁচ ছয় তিরিশ। তাহলে এটাই কিন্তু হবে উত্তর, এক চার তিন এক পাঁচ। তারপরে এবার উত্তরটা তোমরা লিখবে। তাহলে সুতরাং তার বা দেবব্রত বাবুর লিখতে পারো এক মাসের আয় সমান সমান এক চার তিন এক পাঁচ টাকা, এটাই হবে উত্তর এই অঙ্কটা। অথবা আরেক নিয়মে করতে পারো, অথবা এইভাবে করতে পারো যে দেবব্রত বাবুর এক মাসের খরচ বারো হাজার দুশো সত্তর টাকা। সুতরাং দেবব্রত বাবুর সাত মাসের খরচ সমান সমান এক দুই দুই সাত শূন্য গুণন সাত টাকা, একবারে গুণফলটা বসিয়ে দেবে, সাত সাত উনপঞ্চাশে নয়, হাতে হলো চার, সাত দুগুণ চোদ্দো আর চারে আঠারো আট, হাতে হলো এক, সাত দুগুণ চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে হলো এক, সাত একে সাত একে আট, এত টাকা। তারপর লিখবে প্রশ্নানুসারে, মানে প্রশ্নে যেটা বলা আছে সেটাকে বলা হয় প্রশ্নানুসারে। প্রশ্নানুসারে তার সাত মাসের খরচ সমান সমান ছয় মাসের আয়। তাহলে নিচে লিখবে সুতরাং তার ছয় মাসের আয়, এটাই হবে এত টাকা। তাহলে সুতরাং তার এক মাসের আয় সমান সমান আট পাঁচ আট নয় শূন্য বাই হচ্ছে ছয়। আমরা অঙ্কগুলো ঐকিক নিয়মে করলাম এই অঙ্কটা, তো এবার ভাগ করে দিলেই হয়ে গেল। এটা কাটাকাটিও করতে পারো অথবা ভাগফলটা বসিয়ে দিলেও হবে। তো কত বেরোলো, চোদ্দো হাজার তিনশো পনেরো। ভাগটা যেহেতু আমি আগের পৃষ্ঠায় দেখিয়েছি সেজন্য এখানে আর দেখালাম না। তাহলে এরপরে তোমরা একই রকম আগের পৃষ্ঠায় যেরকম লিখলাম উত্তরটা লিখে দেবে। তাহলে তোমরা পরের ভিডিওতে এই মডেল অ্যাক্টিভিটি টাস্কের যে দ্বিতীয় পার্টটা আছে গণিতের সেটাও কিন্তু পেয়ে যাবে, এছাড়া অন্য সাবজেক্টের ভিডিওগুলোও কিন্তু পেয়ে যাবে। তাহলে আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, শেয়ার কিন্তু অবশ্যই করবে, কমেন্ট করেও জানাবে কেমন লেগেছে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।